হ্যালো এভরিওয়ান, হোপ ইউ আর অল ডুইং গ্রেট। পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানাতে আমি এসেছি দ্য ম্যাগনিফিসেন্ট গ্ল্যামারিয়াস সিটি অফ দুবাইতে। আর আজ আমি যাব বিশ্বের সবচেয়ে আইকনিক স্কাই স্ক্র্যাপার বুর্জ খলিফার সামনে, যেখানে আমরা দেখব ওয়ার্ল্ড বিগেস্ট ফায়ারওয়ার্কস এক্সিবিশন অ্যান্ড মাইন্ড ব্লোয়িং এলইডি লাইট শো। সো লেটস গেট স্টার্টেড অ্যান্ড এনজয় দিস ম্যাজিক্যাল জার্নি টুগেদার। দেখতে দেখতেই আমরা পৌঁছে গিয়েছি আমাদের পূর্ব নির্ধারিত ডেস্টিনেশন বুর্জ খলিফার পাদদেশে, যেখানে আমাদের মতো পুরো বিশ্ব থেকে হাজার হাজার মানুষ সমাবেত হয়েছেন। এখানে একটা হিসেবে বলা যায় প্রায় 10 লাখের উপর মানুষ এসেছেন, যারা অ্যাজ এ ট্যুরিস্ট এসেছেন। তবে এখানকার লোকাল যারা অ্যারাবিয়ান পিপলস, তারা সহ এই সংখ্যাটা আরো অনেক অনেক বেশি হবে। দ্যাট মিনস ইটস আ হিউজ গ্যাদারিং ফর দিস মেগা সিটি। ইতিমধ্যেই কাউন্টডাউনের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। কাউন্টডাউনের মাধ্যমে উপভোগ করা যাক বিশ্বের সবচেয়ে বড় বর্ষবরণ উৎসব এবং ফায়ারওয়ার্কস এক্সিবিশন। চলুন একসাথে এনজয় করি এবং উপভোগ করি কৃত্রিম এই অপার্থিব সৌন্দর্য। Thank you for everything. We're aiming for the next big thing. I'll see you soon on the other side. I'm grateful for the memories. We're aiming for the next big thing. I'll see you soon on the other side.
এভাবেই শেষ হয়ে গেল আমাদের এই চমৎকার ফায়ারওয়ার্কস এক্সিবিশন। নতুন দিবসকে এবং নতুন বছরকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোথাও।